এদিকে টানা বৃষ্টি আর জোয়ারে সৃষ্ট জলাবদ্ধতায় ক্ষতিগ্রস্ত হয়েছে বন্দর নগরীর অধিকাংশ সড়ক। খানাখন্দের কারণে এসব সড়কে ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে যান চলাচল, ফলে কমে গেছে গণপরিবহনের সংখ্যা। এতে ভোগান্তি পোহাতে হচ্ছে কর্মজীবীদের। এদিকে বর্ষা শেষে এসব সড়ক দ্রুত মেরামত করা হবে বলে জানিয়েছেন সিটি মেয়র আজম নাসির উদ্দিন। চট্টগ্রাম থেকে নাইমুল ইসলামের রিপোর্ট। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আওতায় পাকা রাস্তা ৯০০ কিলোমিটার। টানা বৃষ্টি ও অস্বাভাবিক জ্বরের কারণে সৃষ্ট কয়েকদিনের জলাবদ্ধতায় মহানগরীর অধিকাংশই সড়কের বেহাল দশা। নগরীর আগ্রাবাদ অ্যাক্সেস রোড, বড়পোল, হালিশহর, অক্সিজেন মোড়, ইপিজেড, জিসি মোড় ও মুরাদপুর সহ নগরীর অধিকাংশ সড়কে খানাখন্দের সৃষ্টি হয়েছে। ফলে নগরীতে কমেছে গণপরিবহনের সংখ্যা। যান চলাচল অনুপযোগী হয়ে পড়া এসব সড়কে প্রতিনিয়ত দুর্ঘটনার শিকার হচ্ছে যাত্রী ও পথচারীরা। তো আমাদের গাড়ি ঘোড়া নষ্ট হয়ে যায়, গর্তের মধ্যে পড়ে যায়। আপনাদের সমন্বয়হীনতার অভাব আছে। এখন রাস্তাঘাট উন্নয়ন, এর মনে হয় বিকল্প আর কোনো অপশন নাই। বর্ষা শেষে ক্ষতিগ্রস্ত সড়কগুলো দ্রুত মেরামত করা হবে বলে জানিয়েছেন সিটি মেয়র আজম নাসির উদ্দিন। বর্ষার পরপরই আমরা সেগুলো বাস্তবায়ন করব। প্রকৌশল বিভাগকে বলেছি এটাকে চিহ্নিত করার জন্য। সাধারণ মানুষের দুর্ভোগ কমাতে, জলাবদ্ধতা নিরসন ও রাস্তাঘাট মেরামতে সরকারি সকল সংস্থা দ্রুত পদক্ষেপ নেবে, এমনটাই প্রত্যাশা সাধারণ নগরবাসীর। নাইমুল ইসলাম, বৈশাখী সংবাদ, চট্টগ্রাম।